বাগরোলের ফোন আসবে, তাই জন্য দেখো বাগরোল পুরো অফিস থেকে চলে এসেছে, অফিসে চলে গেছিল সকালবেলা। তো আজকে আমি খুব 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 খুশি, কারণ চলে এসছে আমার কাছে নতুন ফোন, নতুন বছরে নতুন ফোন। ডিঙ্কা চিকা বেরিয়ে পড় সিমসি। দাদা ফোন করে, দাদাকে বলে দে। হ্যালো, হ্যাঁ ফোন চলে এসছে, ফোন নিয়ে নিচ্ছি। ফোন চলে এসছে, ফোন নিয়ে নিচ্ছি। এই তো এক্ষুনি ফোনটা নিচ্ছি। হ্যাঁ ওক্ষুনি আসছে। আমি এখন ইন্ট্রো মারিনি, ইন্ট্রো তোকে ভিডিও কলে একটু পরে দেখাই দি, ঠিক আছে? ফোনটাকে দেখাইবো, সব দেখাইবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। দাদার সঙ্গে কথা হয়ে গেছে, এবার ইন্ট্রো মারা যাক। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এন্ড এ নিউ ভিডিও। তো তোমরা দেখছো বাংলা রামপ্রসাদ ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। তো আজকে আমি খুব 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 খুশি, কারণ চলে এসছে আমার কাছে নতুন ফোন, নতুন বছরে নতুন ফোন। ডিঙ্কা চিকা। তো এই ফোনটা হচ্ছে আমার অনেকটা স্বপ্নেরও ছিল, ঠিক আছে? আর এই স্বপ্নটা আমার পূরণ করেছে আমার দাদা। তো আমার দাদাকে আমার বুক ভরা ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক থ্যাঙ্কস দাদার জন্য আমি আজকে এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তো আমার দাদা আমাকে গিফট করলো এই ফোনটা, ঠিক আছে? তো এই ফোনটা হচ্ছে তোমার স্যামসাং গ্যালাক্সি S22। এর ভেতরে রয়েছে আমার স্বপ্ন, নতুন একটা ফোন কিনবো আশা করেছিলাম। তো আশাটা পূরণ করে দিয়েছে আমার দাদা এইবারে। মানে এটা ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে? ডেলিভারি হয়ে গেছে। ওই ভিডিওটা তোমরা একটুখানি দেখে নাও, ঠিক আছে? বাগরোলের ফোন আসবে, তাই জন্য দেখো বাগরোল পুরো অফিস থেকে চলে এসেছে, অফিসে চলে গেছিল সকালবেলা। যে অফিস থেকে এসছে সকাল সকাল। কখন গেছিল অফিস? চলে এসছে বাগরোলের ফোন। ও দেখে পুরো একদম দেখে না, স্ক্র্যাচ ফেস ঠিকঠাক আছে কিনা দেখে না। পরে করবি, আগে দেখ স্ক্র্যাচ ফেস আছে কিনা দেখ। খুলতে হবে তো, এটা খুলে দেবো। হ্যাঁ ঠিক আছে, ওটিপিটা দিয়ে দে। ওটিপিটা বলো। আচ্ছা, এটা তো ওপেন বক্স ডেলিভারি ছিল, তো আগে ওটিপি কেন চাইছিল কি জানি? মানে আগে সাবমিট করে দিলেই হয়ে যাবে, ফোন খারাপ হোক ভালো হোক থাকুক, এরকম মনে হয় ব্যাপারটা। তেমন কোনোদিনও করবে না, আগে ফোন দেখবে তারপরে ওটিপি দেবে, যেগুলো ওপেন বক্স ডেলিভারি। হ্যাঁ দেখা ফোন ফাটা পড়েছে, ও বলে তুমি বোঝো ঠেলা। কিন্তু তুই যদি ওটিপি না দিতিস, তাহলে ফোনে যদি কিছু প্রবলেম থাকতো, তাহলে ফোনও রিটার্ন নিয়ে চলে যেতে পারতো। ঠিক আছে, তো ওখানে যা আনবক্সিং হয়েছে, এইবারে মেন আনবক্সিং হবে, ঠিক আছে? আর কাটাকুটি করতে হবে না। বেরিয়ে পড় সিমসি। কোথায় রে? খুলে গেছে ফোন। হেভি আনন্দ হচ্ছে গাইজ। তো খোলাই ছিল, মানে খুলে ফেলেছি আর কি, সবকিছু খোলা হয়ে গেছে। দেখো গাইজ, দেখো এই যে ফোন। এই ক্যামেরায় ধুলো লেগে যাবে।
আর এর ভেতরে কি আছে দেখি একটু। এই যে পিন পিন পিন। আর এর ভেতরে কি আছে, টাইপ সি ডাটা কেবিল। আর কি আছে, কাগজপত্র। এগুলো কি পড়তে হবে, এগুলো কি পড়তে হবে? যখন দরকার পড়বে তখন পড়ে নেবো। ঠিক, ঢুকে যাও সিম সিম, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। যাই হোক, আমি এগুলো কিছু দেখতে চাইছি না, আমি ফোনটাকে দেখতে চাই। হাতে নিয়ে কি মজা লাগছে গো, বাপরে বাপ, কি জিনিস হাতে পেয়েছি। এটা হচ্ছে 6.1 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, স্যামসাং গ্যালাক্সি S22। আহা হা হা, এর ক্যামেরাটা কি ওখান থেকে দেখানো যাবে? দেখো গাইস ক্যামেরাটা কেমন, এই দেখো গাইস, ইয়োট ক্যামেরা দেখো গাইস, ক্যামেরা। এবার ঢুকিয়ে দিই গাইস, কারণ এর যদি ডিসপ্লে একটু ফেটে যায় তাহলে আমার 13,000 টাকা বাঁশ চলে যাবে। তাই জন্য যতক্ষণ না স্ক্রিন গার্ড পরাচ্ছি বা ব্যাক কভার পরাচ্ছি ততক্ষণ একে আমি এরকমভাবে ঢুকিয়ে রেখে দেবো, ঠিক আছে। তো খুব শীঘ্রই পরিয়ে নিতে হবে। তো এখানে ফোনটা থাকলো, তো আমার দাদা যদি থাকতো কাছে তাহলে দাদাকে দিয়েই আনবক্সিং করাতাম। তো আমার সঙ্গে রয়েছে আমার গুরুদেব। টেনটা কেমন লাগছে বলো? ওয়াও, কেমন লাগছে দেখিয়ে দেখে। তোর ফোন থেকে কোন না? না, এটা থেকেই নেবো। আমার ফোনে শুট করবো? হ্যাঁ, তোর ফোনে কোন না? তোর ফোন তো আরো সুন্দর ফোন। আমার কোথায় কম দামি ফোন, তোর ফোন দামি। না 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 না, তোর ফোনে শুট কর, আমার ফোন কম দামি। না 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 না, আরে না, আমার গুরুদেবের ফোন মানে মারাত্মক ফোন, বাবরে বাপ। গুরুদেব কোথায় আর আমি কোথায়? মনে কর শুট কর। না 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 না, যাই হোক, তো এই ফোনটা হচ্ছে দাম কত পড়লো জানো? মাত্র 40,075 টাকা। মাত্র বল, আমার তিনটে ফোন চলে আসবে। তো আমার দাদা আমাকে অর্ডার করে দিল, ঠিক আছে, যে ভাই মানে আমাকে বলছিল যে একটা ফোন দেবে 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 বলছিল। আমারও কেনার শখ ছিল, কারণ পুরনো ফোন হয়ে গেছে তো। 15 প্রো ম্যাক্স নিতে পারছিস? আইফোন দেবে বলছিল, আমি নেবো না বলছি। নিতে পারছিস তো? না দরকার, 15 প্রো ম্যাক্স 1 টিবি। না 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 না, দরকার নেই বাবা, এটাই ঠিক আছে, এটাই যথেষ্ট। তো গুরুদেব, এই গুরুদেবের কাছে আসা আমার কারণ তোমরা তো সবাই জানো, গুরুদেব দাদা বন্ধু। তো ফোন কিনে নিয়েছি, এবার নাচো, আনন্দ করো, ফুর্তি করো। পুকুর সামনে আছে, পুকুরে পড়ে যাবো ঝাঁপ মেরে, ঠিক আছে। আর কি বলবো, এর হচ্ছে 128 জিবি র্যাম, 8 জিবি র্যাম, কি বলছি আমি, 8 জিবি র্যাম আর 128 জিবি রম, তাই তো? হ্যাঁ। আর কি কি আছে গুরুদেব একটু বলো। 8 Gen 1 প্রসেসর। হ্যাঁ, এত বেশি স্পেসিফিকেশন দিয়ে কি লাভ? তো কি টেক চ্যানেল নাকি? না না, তবু একটু টুকটাক ও যা বলে হয়েছে অনেক। ক্যামেরা 50, শুধু জাস্ট একটু বলে দেই যে স্যামসাং গ্যালাক্সি S22 50 12 আর 8। 50 হচ্ছে মেইন ক্যামেরা, ব্যাস 50 মেইন ক্যামেরা, আর সামনে 10 মেগাপিক্সেল, 10 না 12। তোমরা দেখে নাও, ঠিক আছে, স্যামসাং গ্যালাক্সি S22। তো যাই হোক, মোটামুটি ফোনটা তো নিয়ে নিলাম। এবারে একটু রিলস ফিলস বানাবো, তোমরা একটু ইনস্টাগ্রামটা ফলো করো, একটু কোয়ালিটি ফটো পোস্ট করবো। যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আরো একটা আস্তে আস্তে হচ্ছে। এবার একটা ম্যাগ নিয়ে নে, ব্যাস কাজ শেষ। একটা ওয়্যারলেস মাইক নিয়ে নে, ডিজে, আর ড্রোন, আর একটা ড্রোন নিয়ে নে। হ্যাঁ, সেটা হয়ে যাবে পুরো, দিয়ে বিদেশ চলে যাবো ঘুরতে। তো যাই হোক, আর কি বলবো তোমাদেরকে, আর কি বলবো, ভালো থেকো, সুখে থেকো, টাটা বাই বাই। টাটা বাই বাই বলবো নাকি? পেয়ে গেছি গাইস, এই যে ফোন। তো নতুন বছর, নতুন জীবন, নতুনভাবে শুরু করতে চলেছি। সবাই একটু অল দ্য বেস্ট জানিও, আর কি সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। আজকের হচ্ছে 4ই ফেব্রুয়ারি, আর এখন বাজে 1:18। তো 3 তারিখে অর্ডার করেছিল, আজকে 4 তারিখে ঢুকে গেছে। তো যাই হোক, দাদা সবসময় আমার পাশে থাকে, আমিও দাদার পাশে থাকি। যখন হচ্ছে আমার ওই যে 10,000 টাকা ফোনের জন্য ঢুকেছিল, তখন হচ্ছে আমি ওই টাকা দিয়ে দাদাকে একটা ফোন কিনে দিয়েছিলাম। মানে 10,000 টাকা না, ওর ফোনটা তখন নিয়েছিল হচ্ছে 22,000 23,000 মতো মনে হচ্ছে, ওই ভিভো Y22টা। তো ইএমআই দিয়ে নিয়েছিলাম, মানে 10,000 আমি তো পুরোটা দিয়েছিলাম, আর বাদ বাকি হচ্ছে ইএমআইতে নিয়েছিলাম। আর এই যে ফোনটা, এই ফোনটাও ইএমআইতে নেওয়া হয়েছে।
মানে দাদা করে দিয়েছে আর কি ইএমআইতে। তো আমার যে রিয়েলমি 5i ওর ক্যামেরাও ভালো, মোটামুটি চালাতাম, কিন্তু হ্যাং করছিল আর কি, যাতে একটু ভিডিও ছাড়তে অসুবিধা আরও হতো। তো যার কারণে বলছিল যে তোর একটা ফোনের দরকার, ফোনের প্রয়োজন। আমি অনেকবার বলছি না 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 করে এসেছি। তো অবশেষে ফোনটা অর্ডার করে দিল আর কি। তো দাদা আমার পাশে থাকে বিপদের সময়, আর আমিও দাদার পাশে থাকি বিপদের সময়। এখনও যতক্ষণ আছে, মানে যখন ও বেকার ছিল তখন হচ্ছে আমি মোটামুটি ওকে হেল্প করতাম, আর এখন আমি মোটামুটি বেকার মতো আছি, তো তাই জন্য দাদা আমাকে হেল্প করছে আর কি। তো এরকম দাদা পেয়েছি, ভাগ্যের ব্যাপার। আর আমার যে বাবা মা পেয়েছি, ভাগ্যের ব্যাপার। তো এদেরকে নিয়েই আমি এগিয়ে যেতে চাই, আর এদেরকে নিয়েই আমি ভালো থাকতে চাই। এখন যে সম্পর্ক আছে আমাদের মধ্যে অনেক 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 ভালো সম্পর্ক আছে। তো এখন বাড়িতে আমার পশু পাখি রয়েছে, তারপর এই যে মোবাইলও চলে এলো, কুকুর বাচ্চা একটা রয়েছে। আর কি চাই, জীবনে এগিয়ে যেতে চাই, বড় হতে চাই, অনেক অনেক টাকা ইনকাম করতে চাই, বাঁচতে চাই, হই হুল্লোড় করতে চাই। কারণ জীবন একটাই, এই জীবন যদি হারাই তাহলে আর পরের জন্মে কি হব সেটাও জানি না। তো আর কি বলবো তোমাদেরকে।